আসসালামু আলাইকুম সবাইকে। আশা করতেছি সবাই খুব ভালো আছেন। তো এই যে আমাদের সেকেন্ড ব্লগে আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি, মানে আসলে আমাদের পেজের সেকেন্ড ব্লগ আর কি। তো এই যে আমি আলু ভাজি করতেছি, দেখতেই পাচ্ছেন দুপুরবেলা খাওয়ার জন্য। তো এর মধ্যে আব্বু আবার নিয়ে চলে আসছে একটা প্যাকেট। তো আব্বুর এই দিন ট্রেনিং ছিল, তো ট্রেনিং থেকে এটা দিয়েছে। তো বরাবরই আব্বু কিছুই খায় না, বাসায় নিয়ে আসে। তো এইটাই আমরা সবাই মিলে একটু একটু করে খাইছি। তো এখানে ছিল একটা রোস্ট, তারপরে কাবাব, একটা ডিম, তারপরে পোলাও আর শসা, আর সাথে তো স্প্রাইট একটা ছিল আর একটা পানির বোতলও ছিল। তো এরপর আমাদের খুব কেক খাওয়ার পিনি করছিল। তো সকালবেলায় আমি অর্ডার দিয়ে রাখি, যেহেতু এটা একটা পেজ থেকে নেওয়া, সো আগে ভাগে অর্ডার না দিলে পাওয়া যাইতো না। তো সকালবেলা অর্ডার দিই আর বিকালবেলা পেয়ে যাই। তো এই ছিল কেকটা। তো এখন নিসা নাবিলকে বললাম কেক কাটতে, ওরা কেক কাটতেছে। তো আমার ছোটো বোনের বার্থডেতে এই পেজ থেকে আমি কেকটা অর্ডার করি। তো তখন কেকটা খেয়ে আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু কেক খাওয়ার লোক না, কেক আমার অত একটা পছন্দ না, কিন্তু এই কেকটা আমার কাছে এতটাই ভালো লাগে। তো আমি চিন্তা করছি যখন নিব এই পেজ থেকে নিব, আর অন্যান্য ইয়েকে তুলনায় একটু রিজনেবলও আছে, সো আমি এখান থেকে অর্ডার করি। আর এই তো ওদেরকে আগে দিলাম, কারণ ওরা ওদেরও অনেক দিন থেকে কেক খাইতে ইচ্ছা করতেছিল। আর এই কেক তো খাওয়ার পর আমারও খুবই মন চাইতেছিল আবার কবে এই কেকটা খাবো। সো ওদের দুজনকে আগে দিলাম, তারপর অবশ্য আমি একটা স্লাইস কেটে নিব আর তারপর বাকি সবার জন্য রেখে দিব অবশ্য। আর এই দিকে আমি চলে আসছি গরুর মাংস রান্না করতে। তো এখানে মশলাপাতি সব নিয়ে নিছি। এখন এই যে আমি রান্না করব প্রেশার কুকারে। যেহেতু আমি কষায় রান্না করব, তো প্রেশার কুকারটা আমি বেছে নিলাম। আর পাতিলে করলে হয় কি, একটু কষালে মাংসটা নিচে লেগে যায়। আর আমাদের বাসায় মাংসটা সবসময় প্রেশার কুকারে রান্না করা হয়, তবে আমি কষায় রান্না করলে আমি পাতিলেও করি। তো আজকে ভাবলাম যে প্রেশার কুকারে করি, নিচে লাগার সম্ভাবনা খুব কম থাকবে। তো এখানে তেল গরম করে নিই, ওর মধ্যে তেজপাতা, তারপরে পেঁয়াজ রসুন সব দিয়েছি। আর এদিকে তো গরু মাংসটা এক সাইডে মাখায় রাখছিলাম লবণ ঝাল হলুদ দিয়ে। আর এই তো বাটা মশলা ফ্রিজ থেকে বের করে রাখছিলাম আগেই। তো এই বাটা মশলাটা আমাদের বাসায় সবসময় রেডি করাই থাকে। আম্মু একবার অনেকগুলো করে বেটে নাই, তো ওইটাই ছিল। আর আমি একটু ঝালটা বেটে নিছি, কিন্তু আমার আম্মু রান্না করলে এমনি ঝালটাই দিয়ে দেয়, মানে এমনি ঝালটা ওই যে কেটে কেটে দিয়ে দেয়, শুকনো ঝালটা আর কি। তা আমি তো সব কিছু দিয়ে একটু কিছুক্ষণ কষাবো। আর এভাবে রান্না করতে আমার খুব ভালো লাগে। রান্না করতে আসলে আমার খুব ভালো লাগে, যদি আমার সব কিছু হাতের কাছে থাকে তাহলে। এটা আছে ওইটা নাই, এইসব রান্না আমার করতে একদমই ভালো লাগে না। তো এই যে হলুদও দিয়ে দিলাম এর মধ্যে। তো এটা দেওয়ার পর তো কালারটা যা জোস আসছে, একটু তেলেই হালকা ভেজে নিয়ে দেন আমি সামান্য পানি দিয়ে মশলাটা কষাই নিব। আর লবণ দিতে ভুলে গেছিলাম, লবণও দিয়ে দিলাম। আর ওই মাংসতে একটু লবণ দেওয়া ছিল, তো আমি একটু বুঝে শুনে লবণটা দিয়ে দিলাম। আর প্রথমে আমি ভাবছিলাম যে শুধু কষাই আমি পুরো রান্নাটা শেষ করবো, এই জন্য আমি কী করছিলাম যে ওই যে রসুনগুলো অর্ধেক অর্ধেক করে দিয়েছি যাতে সেদ্ধ হয় খুব তাড়াতাড়ির জন্য। আর এমনিতে কিন্তু গোটা রসুন দেওয়া হয়। তো পরে ডিসিশন চেঞ্জ করি, একটু কষাই নিয়ে পরে আবার প্রেশার কুকারে সিটি নিয়ে আর কি রান্না করি। তো পরে এই জন্য রসুনগুলো খুব একটা আস্ত ছিল না, যদি গোটা দিতাম তাহলে একদম আস্তই থাকতো। তো যাই হোক, মশলাটা একটু কষাই নেওয়ার পর এই যে আমি এখন আমার এই তো 5-10 মিনিটের মতো আমি মাখায় রাখছিলাম, সেই মাংসটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে একটু কিছুক্ষণ 15 থেকে 20 মিনিটের মতো আমি আবার কষাইছি। তো তারপর আবার পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর এই তো এদিকে আমি আবার কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু আলু দিয়ে খেতে খুব পছন্দ করি, আর আপনাদের ভাইয়ার তেমন কোনো বাজবিচার নেই, এই জন্য পরে আলু দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠলো, ও ঘুমাইছিল তখন। তো এই যে ওকে কেকটা দিলাম। তো এই যে এখন উনি কেক খাচ্ছে, আর কেকের সাথে যে সুগার বলসগুলো দেওয়া হয়, তো আমি ওকে বললাম যে এগুলো খাইতে পারবে তুমি। তুলবো, দেখো কেমন সিস্টেম আমার অভিনব কায়দা আমার কত আছে। তো
এই যে বেচারা অনেক চেষ্টা করতেছে উঠানোর জন্য, কিন্তু পারতেছে না। বাট অ্যাট লাস্ট ও এটা উঠাইতে পারছিল। এই যে তো তারপর আমি এখন ওকে খেতে দিব। দুপুরে আমরা কেউই খাই নাই, ওই একটু হচ্ছে আব্বু যেটা আনছিল ওটা খেয়ে ঘুমাই পড়ছিলাম। তো এখন আমি নিজেও ভাত খাবো। আর ব্লগটা তো আমি অনেক পরে এডিট করতেছি, মানে এই যে রান্নাটা দেখে আমার এখনও খাইতে মন চাইতেছে, নিজের রান্না নিজেরই। তো যাই হোক, এই তো সাদা ভাত রান্না করছিল আমার বোন। তো এটার সাথে তো মাংস খাইতে অবভিয়াসলি মজা লাগবে অনেক। তো খেয়ে দিয়ে আমরা ছাদে চলে আসছি, এসে হাঁটাহাঁটি করতেছিলাম। দেন সূর্য ডুবে যাচ্ছিল, এই সিনটা আমরা দেখলাম। আর ছবি উঠানো নিয়ে খুব কম্পিটিশন হইলো। আমি বলতেছি আমার ফোনে ভালো পিকচার উঠবে, ও বলতেছে ওর ফোনে উঠবে। আর তারপর দুজনে একটু ছবি টবি তুললাম। তো যাই হোক, সময়গুলো আসলে অনেক সুন্দর কাটতেছে। আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি কেন জানি না চলে যায়। তো এই যে সূর্য ডুবে যাচ্ছিল, আমি একটু সেটা আমার ফোনে ক্যাপচার করার ট্রাই করি। আমরা আসলে অনেক সুন্দর সময় ছাদে যাই, যখন একদম চোখের সামনে সূর্য ডুবে যাচ্ছিল, এটা দেখতে পাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। মানে কি টাইমিং ছিল আমাদের। যাই হোক, এইদিকে আবার আমার বোন আসতেছিল, আমরা দেখলাম ছাদ থেকে। তো এটা দেখে ওর ভাইয়া উপর থেকে টাইলসের গুঁড়া ফেঁকে মারতেছিল, আর ও তো নিচ থেকে বকাবকি শুরু করে দিছে। তো দুজনে সবসময় পিছিয়ে লেগেই থাকে এইভাবে। তো এই যে এখন আমরা যাচ্ছি, আর কই যাচ্ছি, আমরা যাচ্ছি আসলে ফ্রিজ দেখতে। তো দুজন তো বেশ যাচ্ছিলাম গল্প করতে করতে। আর এই দিকতে যাওয়ার সময় আমি ওকে দেখে দিয়েছিলাম যে এখানে আব্বুর অফিস। সো ওটাই ওকে বলতেছিলাম। আর আজকে যাচ্ছে ফ্রিজ দেখতে, মেবি আজকে নেওয়া হবে না, তো এমনি দেখবো যে কোনটা ভালো কোনটা মন্দ, একটু দেখে শুনে হয়তো বা চলে আসবো। আর এই যে উনি ফোন টিপতে ব্যস্ত, আর আমি একটু মুখ ভেঙাচ্ছিলাম। এই কথা বলতে বলতে চলে আসছি। আর আমি আর ও শুধু ফ্রিজ দেখতে আসছি। আম্মুকে কল করলাম, আম্মু বললো যে তোমরা যাও গিয়ে দেখো কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগবে ডিটেলস দেখো, আমরা আসতেছি তোমার আব্বু আর আমি। তো আমি আরও ফার্স্টে এলজি শোরুমে গেলাম। তো এইখানেই আব্বু আসতে বলছিল মেনলি। এর আগে আমি আর আম্মু একদিন হচ্ছে হিটাচি দেখে আসছি। তো এখানে এসে তো এই ফ্রিজগুলো আমরা দেখতেছিলাম, ডিটেলস ভালো মন্দ শুনতেছিলাম, কারণ এটা আমাদের চোখে একটু ভালো লাগে। আর যেহেতু হিটাচি দেখছি তাই আমরা এলজি একটু দেখলাম, কম্পেয়ার করতেছি কোনটা ভালো। তো আধ ঘন্টা হয়ে গেছিলো প্রায়, তারপর আম্মু আসতেছিল না। তো ভাবলাম যে তাইলে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করি। তো এই যে আমরা ইন্ডিতে একটা ফার্নিচারের শোরুমে ঢুকছি, ঢুকে দেখতেছিলাম। দেন আম্মু আসলো, এসে আবার আরেকটা শোরুমের কথা বললো। তো এখানেও দেখবো, ওখানে অবশ্য হিটাচি ফ্রিজে। তো যাই হোক, এখানে এবার প্রেশার কুকারগুলো আমি দেখতেছিলাম। তো আব্বু আমাকে যেটা কিনে দিয়েছিল ওইটা তো অনেক ভালো কোয়ালিটির ছিল। এইগুলোর দাম অবশ্য কম, কি আমের, আর আমারটা হচ্ছে একদম অরিজিনাল হকিংসের। তো যাই হোক, তারপরে এদিকে আবার এই তো ডাবল ফ্রিজগুলোও দেখতেছিলাম। আম্মু বলতেছিল যে আমরা যখন নতুন ফ্ল্যাটে উঠবো তখন হয়তো বা নিবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি তখন ভালো সময় রাখে তো অবশ্যই নিতে পারবো। আর এই ফ্রিজটাতে আবার এক্সট্রা একটা সুবিধা, সেটা হচ্ছে যে এখানে জুস জাতীয় কিছু রেখে এখান থেকে প্রেস করে নেওয়া যাবে। তো এই ফ্রিজটা এমনিতেই দেখলাম, এটা আমার কোনো নেওয়ার ইচ্ছা ছিল না। আর অত বড় ফ্রিজ আমি কী বা করবো। তো যাই হোক, এইদিকে আব্বুর অফিসে আবার আসলাম, যেটা দেখাচ্ছিলাম নিচ থেকে তখন রিক্সা থেকে। তো এখানে এসে দেখতেছিলাম যে কাজ এখনো হয় না। আব্বুদের আসলে অন্য জায়গায় অফিস, তো এখানে একটু দূর হয়ে যায় অফ সাইড। তো এই জন্য একদম হচ্ছে মেন রোডের কাছে এখন অফিস নিচ্ছে। তো এটা ডেকোরেট করতেছিল আর কি, এখন অনেক ডেকোরেশন বাকি আছে। যাই হোক, এইখান থেকে আবার আমরা দুজন একটু এই তো খাওয়া দাওয়া করতেছিলাম বাইরে এসে। আমি একটা ডিমের চপ খাইলাম, আর ও বলতেছে ডিমের চপ খাবে না, তো ও একটা হাফ বয়েল ডিম খাইতেছে। এই যে তো ও একদম মুখের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। আমি বললাম যে দাঁড়াই তোমার একটা ভিডিও করি, তো ও খুব হাসতেছিল এই জন্য। তো তারপর আবার আমরা একটু লেবুর শরবত খাইলাম। ও আমাকেও খাইতে বললো, কিন্তু আমি বললাম যে না, আমি এটা খাবো না, আমাকে একটা ডিউ কিনে দাও। তো আমাকে আবার একটা ডিউ কিনে দিচ্ছে বাসার কাছে এসে। তো এটা এখন খাবো। তো বাসায় আসার পর মানে খাওয়া দাওয়া করলাম রাতে। দেন 12টার দিকে কারেন্ট গেছিলো, আর আমরা এই তো বাইরে গেছিলাম, আমার বাসার সামনে হাঁটাহাঁটি করতেছিলাম। তো পিকচার্স উঠাচ্ছিলাম, মানে ও উঠাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। যাই হোক, পরে এই যে
12টার পর বাসায় এসে আবার ক্ষুধা লাগছে, তো তোকে বললাম এটা খাই চলো। আর এই যে ও এটা নিয়ে টানাটানি শুরু করে দিছে যে ওই ছিড়বে এটা। তো যাই হোক শেষমেশ ওই ছিল, আর এখন এটা দুজন মিলে খাচ্ছি। এখানে অনেকগুলা ছিল। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। আই হোপ আপনাদের ভিডিওটা খুব ভালো লাগছে। যদি ভালো লাগে আমাদের পেজটা ফলো করে দিবেন, আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। তো আর হ্যাঁ, নেক্সট অনেক সুন্দর ভিডিও আসবে, সো অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।